একজন পড়ে যায় মাথা সে আঘাত পায়। মা ডাক্তারকে ফোন দিল দুশ্চিন্তায়। ডাক্তার বলল বিছানার বানর না ভাবে না ভাই। তুত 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 তু, আর না লাফা বান্দরা লাফ লাফ লাফ, আর না খাক্কাও ধাক্কা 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 ধাক্কা। ডাক্তার বলছে জোরে ঠাম ঠাম ঠাম, আর না বান্ন বিছানায় লাফাবে একটু কম। একটি ছোট বান্ন বিছানায় লাফায়, একজন পড়ে যায় মাথা সে আঘাত পায়। মা ডাক্তারকে ফোন দিল চিন্তায়। ডাক্তার বলল বিছানায় আর বান্দর লাফাবে না ভাই। তিনটি ছোট বান্দর বিছানায় লাফায়, একজন পড়ে যায় মাথা সে আঘাত পায়। মা ডাক্তারকে ফোন দিল দুশ্চিন্তায়। ডাক্তার বলল বিছানায় আর বান্দর লাফাবে না ভাই। টুক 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 টুক, আর না লাফ বান্দরা লাফ লাফ লাফ, আর না আঘাত পাও ধাক্কা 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 ধাক্কা। ডাক্তার বলছে জোরে ঠম ঠম ঠম, আর না বান্ন বিছানায় লাফাবে একটু কম। তিনটি ছোট বান্ন বিছানা